আমরা সবাই রেডি হয়ে গেছি। অনেক দিন পরে ভিডিও শুরু করছি, কেন মাঝে আমার খুব শরীর খারাপ হয়েছিল, বিপি হাই হয়ে গেছিলো, ভার্টিগোর মতন মাথা ঘুরাচ্ছিল, তাই জন্য আমি ভিডিও করতে পারিনি। আজকে আমি ভিডিও শুরু করছি আবার অনেক দিন বাদে, এক সপ্তাহ বাদে। যে এখন আমি ভারুচ যাচ্ছি পুনার থেকে বোম্বে হয়ে। ভারুচে মানে ডাইরেক্ট ট্রেনের টিকিট পাওয়া যায়নি, তো বোম্বের থেকে টিকিট পাওয়া গেছে। এই জন্য আগে আমরা বোম্বেতে গাড়ি করে যাব বরিভেলির থেকে ট্রেন ধরবো। আর সকালটা দেখুন কি সুন্দর লাগছে সবার, দেখুন কি সুন্দর পাহাড়। মানে সকালে উঠলে এইসবগুলো ভালো লাগে দেখতে। আর গার্ডেনটার সামনে কিছুক্ষণ দাঁড়ালেও ভালো লাগে। ভাবছি এবার থেকে এখানে এসে আমি একটু সকালবেলায় ওঠার চেষ্টা করব, ওয়াকিং। আর ঠান্ডা ঠান্ডা ভাব, পাহাড়। 8টার সময় আমাদের গাড়ি আসবে, তাই জন্য আমি তাড়াতাড়ি উঠে পুজো টুজো করে নিয়েছি। এখন আমি ড্রেস পরবো, চা করবো, আর তারপরে আধা ঘন্টা 1 ঘন্টা, এখন 7টা বাজে, 8টার সময় বেরাবো, 1 ঘন্টা বাদে বেরাবো। আমরা সবাই রেডি হয়ে গেছি ভারত যাওয়ার জন্য। এখন আমরা বেরাবো 8টার সময়, আর পৌঁছাতে বরিভেলি 12টা, তবে ওখান থেকে ট্রেন ধরবো। তো সবাই রেডি। ছেলের একটু শরীরটা ভালো নেই, জ্বর ভাব। ওকে বললাম চল আমাদের সঙ্গে, আর এ রেডি হয়ে বসে আছে, সোয়েটার পরে নিয়েছে, ঠান্ডা এখানে প্রচুর। আর আমরা রেডি। কটা লাগেজ হয়েছে দেখাই, 1 2, পেছনে একটা 3, একটা 4। আর এই গাছ তো আমার সঙ্গে সঙ্গে ঘোরে, তো এই গাছে আমি রেখে যেতে পারবো না, কেন জল না হলে মরে যাবে এই গাছটাকে। এই জন্য আমি সামলে নিয়ে যাব। আর বাকি সামান তোমরা দেখো। আর ক মিনিট বাকি আছে? ও বললো আধ ঘন্টা পরে আসবো। 7:30, আধা ঘন্টা পরে বলেছে। এখনই আসবার টাইম হয়ে গেছে। গাড়ি এসে গেছে, আমরা বরিভেলির জন্য বেরিয়ে গেছি। আর এখন নোনাওয়ালা আসবে, পানভেল আসবে। আমার বিয়ের পরে আমি পানভেলে ছিলাম, ওই দেখাবো। অনেক বছর, 3 বছর ছিলাম। 3 বছর ছিলাম, তারপরে ওখান থেকে ভারুচে গেছি, আর ভারুচেই সেটেল হয়ে গেছি। এখন যাচ্ছি বরিভেলির জন্য, বেরিয়ে গেছি। রাস্তায় দেখতে যাচ্ছি, সকালবেলা ভালোই প্লেজেন্ট ওয়েদার, কোনো মানে গরম নেই, বেশ ভালোই যাচ্ছি। এখন আপাতত স্মুথ সব কিছু। পৌঁছে এক্সপেক্টেড 11:30 কি 12টার মধ্যে পৌঁছে যাব। আর আমাদের ট্রেন আছে 2:30, আমাদেরকে সাফিসিয়েন্ট টাইম আছে। সেই জন্য 8টার সময় আমরা প্রেফার করলাম, দেরি হলে আরও যদি ট্রাফিক জ্যাম হয় তাহলে মুশকিল হয়ে যাবে।
আমরা এখানে হল্ট নিয়েছি লোনাওলা কাছাকাছি, না লোনাওলা ক্রস করে আমরা এখানে খান্ডালাতে ওখানে স্টপ নিয়েছি। আগে এসব কিছু ছিল না মা, না আমরা বাসে এখানে একবার স্টপ নিয়েছিলাম তখন এসব কিছু ছিল না, খালি এটাই ছিল নিশি সাগর ফুড স্টুডিও বাস। আর কেমন লাগে? চিকেন নিয়ে নেবো। ধোসা খাবি না কি খাবি? ধোসা আর মেদু বড়া কেমন লাগছে? ভালো, টেস্টটা ভালো, টেস্টি। ইউডিপি থেকে নেওয়া হয়ে গেছে, এখান থেকে খেতে পারেন, এটা টেস্টি। বলে দি কেমন লাগছে বাবা? কেমন? এখান থেকে খেতে পারেন, খুব টেস্টি। আমি না এখান থেকে সব চকলেট নিয়েছি আমার নাতনির জন্য, আর আমার ছেলের বউ, আর 2 ছেলের জন্য, আর মেয়ের জন্য, সবার জন্য একটু একটু করে চকলেট নিয়ে নিলাম। দেখা চকলেটগুলো কত রকমের, দেখে ভালো লাগলো, চকলেটই নিয়ে নিলাম। কেমন খেলে মা? আমার তো খুব ভালো লেগেছে। বলে দে এই জায়গাটাই যখন নোনাওয়ালার দিকে আসবে, এই সাইড দিয়ে আসবে তো এইখানেই খেতে খুব ভালো। খাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন, মানে পরিষ্কার আছে, টয়লেট ওয়লেট কোনো মানে কী বলবো, কোনো অসুবিধাই হবে না লেডিসদের, জেন্টসেরও লেডিসদেরও। খুবই ভালো জায়গা। দাঁড়ালাম ভালো এনেছি কি ছিল। পানবেল আর 8 কিলোমিটার আমরা থাকতাম পানবেলে। আমার তখন ছোট ছেলে হয়নি, বড় ছেলে হয়ে গেছিলো, তখন পানবেলে ছিলাম। বড় ছেলে যখন 1 বছর, তখন আমি পানবেল থেকে, নিউ পানবেল থেকে আমরা ভারুচে যাই। আমার ওই কথা, দিনের কথা মনে পড়ছে। বিয়ের পরে আমি নিউ পানবেলে এসেছিলাম। এই সাইডে থাকতাম। ভীষণই ট্রাফিক জ্যাম, তো 12টা নাগাদ পৌঁছাবো, হয়তো 12টা 12:15 নাগাদ পৌঁছাবো। বোম্বে এয়ারপোর্ট বলে দেন। এটা ইন্টারন্যাশনাল বা ডোমেস্টিক বুঝতে পারছি না। আর বেশিক্ষণ না, না ও 8 ঘন্টা মতন আছে। আর 8 ঘন্টা, 12:30টার মতন পৌঁছাবো, হ্যাঁ ট্রাফিক না থাকলে। হ্যাঁ, এখন তো ট্রাফিক থাকবেই থাকবে না। আর একটা ফ্লাইট উঠলো না, তখন দেখলাম। হ্যাঁ, আর তুমি আর বাবা বেশ ভালো। ডোমেস্টিক এয়ারপোর্ট আসবে এখন। আচ্ছা, এটা আগে দেখেছিলাম, ওটা ইন্টারন্যাশনাল ছিল, এটা ডোমেস্টিক। প্রচুর ট্রাফিক জ্যাম, প্রচুর ট্রাফিক জ্যাম। এখন 12টার জায়গায় 12:30 বাজবে। কটা বাজবে? 12:30, 12:30। পৌনে 1টা হবে। আমি এটা বই পড়ছি, চ্যান্ট অ্যান্ড বি হ্যাপি। আর একটা আমি বই যেটা কিনেছিলাম ইসকন থেকে, কৃষ্ণা। কৃষ্ণ। এইখানে অটোয় ভর্তি। আমরা এখন বরিবেলি স্টেশনে ওয়েটিং রুম, পেড ওয়েটিং রুমে বসে আছি। বেশ ভালো, ওয়েটিং রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, টয়লেটটাও পরিষ্কার, লেডিস টয়লেটটাও পরিষ্কার আছে, এমনি কোনো অসুবিধা হচ্ছে না। 1 ঘন্টা বসতে হবে। এখন 2টো নাগাদ আমরা প্ল্যাটফর্মের দিকে যাব। এখন ওয়েটিং রুমে বসে আছি, ভালোই লাগছে। বাড়ি যাচ্ছি, খুবই ভালো লাগছে। বাড়ি যাচ্ছি এখন, অনেক মানে 10-12 দিন বাদে আবার যাচ্ছি। তো
আর থাকা হবে না, 3 দিন থাকবো। আবার আমি গান্ধীধামে যাব। তো গান্ধীধামে গিয়ে আপনাদের গান্ধীধামের পুজো দেখাবো কেমন হয়। ওখানে 2টো পুজো হয়, ওই 2টো পুজো দেখাবো আপনাদের। আমরা কন্যাবাতি ট্রেনে উঠে পড়েছি আর এখন বসে পড়েছি সিটে। আর 3.5 ঘন্টা লাগবে। আর জায়গাটা ঠিকই আছে, সব জিনিসপত্র রেখে দিয়েছি, ঠিক আছে জিনিস। সুরাতে এসে গেছে। এরপরে স্টপেজ 1 ঘন্টা বাদে ভারুচ আসবে। আর এখন সুরাতে থামবে, এখন 5 মিনিট দাঁড়ায় সুরাতে, তারপরে ভারুচ। ভারুচ স্টেশনে নেমে গেছি আর এখন স্লোপ দিয়ে উপরে উঠছি। তারপরে অটো করে যেতে হবে বাড়ি। গাড়ি তো গান্ধীধাম, আর গাড়ি এখানে থাকলেও আমাদের সেই অটোতেই যেতে হতো। আর সারাদিন জার্নি টায়ার্ড হয়ে গেছে। অটো করে যাচ্ছি বাড়িতে, অটো পেয়ে গেছি। এখন আমরা ভারত স্টেশন থেকে যাচ্ছি। আর এখন আমি ভিডিও করতে পারছি না, আমার মোবাইলে চার্জ নেই, তাই জন্য এখানে ভিডিওটা শেষ করছি। আবার চার্জ করে কথা বলবো সবার সঙ্গে। আমরা সবাই রেডি, মানসীর ঘরে ডিনার করতে যাচ্ছি। ও বলেছে বৌদি আজকে রান্না করতে হবে না তোমাকে, আমাদের বাড়িতে তোমার ডিনার। তা এখন আমরা আমাদের একই সোসাইটিতে থাকি, একটা বিল্ডিং ছেড়েই ওর বাড়ি। তো এখন আমরা যাচ্ছি। কি এই চকলেটটা এটা খাচ্ছি। এরা দুজনে কি করছে? চকলেট খাওয়া খাই করছে। চলো স্কুল নি চকলেটটা কেমন লাগে? গোল মোটে চকলেট তুলেও নিয়ে যা। টুবড়ি খাচ্ছ, তারপরে ফুলঝুরির মতো বেরিয়ে যাবে। ছোট গোল টুবড়ি। ছোটু আর ছোটুর বাবা এখন ফুসকুড়ু চারিদিক দিয়ে বেরাবে। একটু কর। 4th ফ্লোরে কেউ লিফটের দরজাটা ঠিক করে বন্ধ করেনি, তো আমরা অপেক্ষা করছি। ছেলে গেছে 4th ফ্লোর অবধি, তো বন্ধ করবে, তখন লিফট আসবে। 8th ফ্লোরে আমাদের ঘর। গরবা হবে এখানে, নবরাত্রির গরবা হয়, পুরো সাজানো হচ্ছে, পুরো ভালো করে লাইট ফাইট দিয়ে সাজানো হচ্ছে, লাইটিং হবে। আমাদের সোসাইটির গার্ডেন।